আমরা আজকেই আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি নিয়ে আসছেন ওনার হিপ জয়েন্ট খারাপ, ওনার হাঁটু খারাপ, পায়ের গোড়ালি খারাপ, এই তিনটা খারাপ নিয়ে উনি আসছেন। আসার ফলে আমরা চিকিৎসা শেষ করেছি। এখন নিচে বসে তুলি, বসেন, হ্যাঁ উঠেন, হ্যাঁ বারবার বসেন না, বারবার বসেন। বসা থেকে উঠাতে যে কষ্টটা হতো সেটা এখন কতটুকু? অনেক অনেক কম। অনেক কম বলতে কত? একটা পার্সেন্টেজ বলেন, 100 মধ্যে কত? 100 মধ্যে ধরেন 40%। 40 বা 35 বা 20 হইলেও হয় না, প্রতিদিন 20 হইলেও 5 কোটি 100। তো সুতরাং খুশি তো? হ্যাঁ খুশি। আচ্ছা আলহামদুলিল্লাহ। এই ওনার প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করে এখন প্রথম সেশন চিকিৎসা শেষ করার ফলে যে উনি কি পারতেন না এবং কোথায় কোথায় আপনি ডাক্তার দেখিয়েছেন একটু বলুন। আমি এখানে আসার আগে জোরে বলিয়ে আমরা ভিডিও এখানে আসার পরে আমি আজকে 3 মাস 3.5 মাস আমি প্রায় 9 জন ডাক্তার আমি দেখাইছি, বড় বড় ডাক্তার, ঢাকার ডাক্তার দেখাইছি। এই পর্যন্ত আমি মানে ব্যথা কোনোদিন উপর পাইনি। আজকে এখানে আসার পরে আমি তো স্যারের যে থেরাগুলো দিছে, যে মেডিসিনগুলো ব্যবহার করছে, আলহামদুলিল্লাহ অনেকটা আমি শরীরটা অনেক পাতলা হয়েছে। এখন পর্যন্ত কোনো ব্যথার ওষুধ অথবা কি না বলে ইনজেকশন অথবা অপারেশন কোনোটা করছি না, কোনো কিছু করে নাই, সব কিন্তু হাতে এসে সার্ভাইকাল প্রবলেম এবং কোমর, হিপ জয়েন্ট, এই মেরুদণ্ড, স্পাইনে যত কাজ আছে, এই কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের বিকল্প কিছু আছে বলে আমার মনে হয় না। আছে না? তাই আপনি যে এই যাবৎকালে যে ওষুধগুলো খাইছেন, মানে যে পরিমাণ দেখাইছেন, ফলাফল কি হয়েছে? ফলাফল জিরো, কোনো লাভ নেই। আমি যদি ডাক্তারের কাছে যেতাম, উনি ইঞ্জেকশন পুশ করতো, 3 দিন 2 দিন চলতো ভালো, এরপর আবার অপাস যেই মানে যে ব্যথা সেই ব্যথাই রয়ে গেছে, কোনো ব্যথা। আপনি কি পারতেন না? আপনি শুইতে গেলে কি হইতো? এখন শুয়ে আমি ওযু করতাম গেলে হাতে ঝিমঝিমাইতো, শুইতাম গেলে কাঁদতে শুতে পারতাম না, ব্যথা থাকতো। তো আমি হাঁটতে গেলে মাথা উপরে নিলে কি হইতো? মাথা এভাবে করলে হাত ঝিমঝিমাইতো, ভাত খেতে পারতাম না বসে, প্রায় সময় বসে ভাত খেতে পারতাম না, হাতে ব্যথা করতো অতিরিক্ত। হ্যাঁ, এখন মাথা উপরে নেন, বারবার উপরে নেন। হ্যাঁ, এখন আমি মোটামুটি মাথা উপরে নিতে পারি, ঝিমঝিমি এখন করে না হাতে, আগে হাতে ঝিমঝিমি করতো। হ্যাঁ, ডানে বাই করেন আর সালাম ফিরান, একদম সালাম ফিরান। আগে এভাবে করলে কিন্তু ব্যথা করতো। হ্যাঁ, এখন শুয়ে দেখেন তো, শোন, যে হাতটা খারাপ ওই হাতের উপর শোন। এইভাবে শুয়ে ঘুমাইছেন কবে? এটা ভুলে গেছেন? না, এভাবে শুইতে পারি না, ব্যথা করতো। এখন মোটামুটি ব্যথা নাই। এইভাবে শুয়ে ঘুমাইতে পারছেন নি? না, এভাবে শুয়ে ঘুমাতে পারিনি আমি। আবার এদিকে কাজে আসলে কি হইতো? এদিকে শুধু ঝিমঝিমিত হাত। এখন এদিকে কাজে আসবো না, এখন আর ঝিমঝিমে না, মোটামুটি মানে আগে তো হাতে ঝিমঝিমিত। হাতের শক্তিটা এখন কেমন আছে? আছে, এখন মোটামুটি ভালো আছে। আমরা যে আজকে আপনার চিকিৎসা দিলাম, এখন যেটুকু উন্নতি হয়েছে এটুকু দিয়ে আমরা খুশি? আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি খুশি আছি। যদি বাকিটা সবকিছু ঠিক হয়ে যাবে, একেবারে 100% ঠিক হয়ে যাবে। আমাদের রোগীদের নাম্বার দেওয়া থাকে, আমরা প্রত্যেক রোগীর প্রত্যেক ভিডিওতে রোগীর মোবাইল নাম্বার দিয়ে থাকি। আপনারা যেখান থেকেই দেখেন, আপনারা রোগীর সাথে যোগাযোগ করবেন যে এখানকার চিকিৎসা ব্যবস্থা কেমন, এখানে রোগীর টাকা পয়সা কীরকম লাগে, এখানে রোগী কেমন সুস্থ হয় কিনা, এইসব বিষয় জেনে বুঝে আমাদের সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ। রোগীতে থাকা অবস্থায় হাত বাড়ি হচ্ছে কিনা? আচ্ছা, হাতটা এদিকে পিছনে নাও, একদম পিছনে, আরো একটু সোজা করবো, স্ট্রেটটা। এখানে গেলে একটু লাগে কোথায়? এই জায়গা এখানে তো এখানে এটা নেওয়া বন্ধ করবা না।
পিছনে পুরো এদিকে আনো, এখানে লাগে কিনা দেখো, এখানে লাগে, না এইদিকে লাগে। আচ্ছা একটু লাগু করে কিছু। চলো, তুমি যে ঢাকা থেকে কষ্ট করে কুমিল্লা আসতা চিকিৎসার জন্য, তো আমাদের এখানে প্রথম দিন চিকিৎসা পাওয়া যায়, যেটুকু চিকিৎসা তোমার হয়েছে এখন বড়িতে যেটুকু আরাম হয়েছে, এতে খুশি কিনা? হ্যাঁ অনেক খুশি, হ্যাঁ অনেক খুশি, অনেক খুশি। খোদা হাফেজ। আমরা আজকেই সোহেলের প্রথম দিনের প্রথম চিকিৎসা শেষ করি এবং সে অনেক কষ্ট করে চিরং থেকে আসে কুমিল্লা। যদি ওর এই চিকিৎসাটা চিরঙ্গে হয়ে যেত তাহলে সে কুমিল্লা আসতো? আসতো? তোমরা কি বলো? না আসতো না। আসতো না। তো সুতরাং এই চিকিৎসাটা চিরঙ্গে হয় নাই, বিধায় তাকে কুমিল্লা আসতে হয়েছে কষ্ট করে। সে তার কোমরের সমস্যা বলে, সে কোমর ব্যথা করে, কোমর ব্যথা করে। আমরা আমাদের আজকে প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষ করার মাঝখানে আমরা ওনাকে হাঁটতে দিয়েছি কত 5-6 মিনিট। হ্যাঁ 5-6 মিনিট। আগে এই 5-6 মিনিট হাঁটতে গেলে কি হতো? একটু ব্যথা লাগে, ব্যথা লাগতো। এই পা উঠাইতে ডান পায়ে ভর দিয়া, ডান পায়ে ভর দেয়া বাম পাটা উঠাইতে গেলে কষ্ট হইতো। আচ্ছা, এখন এই কষ্টটা কত পার্সেন্ট আছে? কষ্টটা এখন আমার কাছে এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম। উনি ফ্রান্সে থাকেন, উনি ফ্রান্স প্রবাসী, আমাদের বাংলাদেশি। ওনার মূল বাড়ি হলো নরসিংদী, রায়পুরা। আমার গ্রাম বাড়ি চাঁদপুর। চাঁদপুর, গ্রামের বাড়ি চাঁদপুর। নরসিংদী গেছেন? নরসিংদী ফ্রেন্ডের মাধ্যমে পরিচয় হয়েছে, নরসিংদী মেয়ে। সেই হিসাবে যখন দেশে আসবো চাঁদপুর থেকে নরসিংদী যায় বিয়ে করছে, দেখছো কত মানে লোক হিসাবে ভালো না। আচ্ছা, যাই হোক, আজকে আমরা আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। এতে করে তাকে আমরা প্রথমেই টেস্ট করেছি যে নিচে বসানো, যে বসো তো দেখি, বসো। উঠো। আগে এইভাবে নিচে বসতে কতক্ষণ সময় লাগতো? 1-2 মিনিট সময় লাগতো এইভাবে নিচে বসতে। তাইলে